हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माई चैनल। केमन आछो तोमरा सबाई? आशा करी सबाई खूब भालो आछो। तो आज के चले एसेछि आरेकटा हिचकी भिडियो निये। तो अनेके रिक्वेस्ट करेछिलो आगेर भिडियोटा देखार पर आबार एकटा हिचकी भिडियो। तो हिचकिटा तो सब समय हय ना, तो एखन आमार हठात् करे देखछि खूब हिचकी उठছে। तो ताई भाबलाम तोमादेर साथे हिचकी भिडियोटा शेयर करी। আর জানি না কতক্ষণ হিচকিটা উঠবে, অনেকক্ষণ ধরেই উঠছে, শুরু হয়েছিল। ফার্স্টে ভেবেছিলাম করব না, তো তা ভাবলাম যে না করি। তো জানি না হিচকিটা চলবে কি মানে একটু বন্ধ হবে। তো এখনও উঠছে। আর আজকে হিচকি ভিডিওটা আমি করব পার্ক খেতে খেতে, কারণ আমি লঙ্কা খেয়ে না আমার হিচকি ওঠে না। ক্যাডবেরিটা পুরো গলে গেছে। আমার এই ওয়াফার ক্যাডবেরিগুলো ভীষণ ভালো লাগে, কিটক্যাট, পার্ক, মাঞ্চ, এই সমস্ত ক্যাডবেরিগুলো আমার ভীষণ ভালো লাগে। আর এই ক্যাডবেরিটা আমার ছেলে নিয়ে এসেছে, মানে ওর স্কুলের একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, তো দিয়েছে ওকে, আর ও আমার জন্য নিয়ে এসেছে, খাইনি। ছোটবেলায় এখন ক্যাডবেরি খেতাম, এই লেয়ারগুলো খুলে খুলে খেতাম। তোমরা কারা কারা এরকম লেয়ার খুলে খুলে ক্যাডবেরি খেয়েছো আমাকে বলবে। এরকম প্রত্যেকটা লেয়ার এরকম খুলে। এটা কটা লেয়ার খুলবে জানি না, দেখছি কটা খোলে। একটা, দুটো, পুরো ক্যাডবেরিটা একেবারে গলে পাক হয়ে গেছে।
পড়লো। ছোট থেকে বড় ক্যাডবেরি খেতে কে না ভালোবাসে। এখন দেখছি অনেকক্ষণ হয়ে গেল উঠছে না, মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে। মানে বন্ধ হওয়ার টাইম হয়ে এসছে, তাই এত লেট লেট করে আসছে। তো আমি শুনেছি নাকি ঝাল খেলে নাকি হিচকি ওঠে, কিন্তু আমার ঝাল খেলে কখনো হিচকি এরমভাবে হয় না। মানে আমার হিচকিটা খুবই কমই হয়, আর যখন হয় তখন থামতে চায় না। তো শুধু শুধু ঝাল খেয়ে হবেই না হিচকি, তাই আর ঝাল খেয়ে করলাম না লঙ্কা খেয়ে। তবে একদিন ট্রাই করব, তোমরা কমেন্টে বলো। তা আমি লঙ্কা খেয়ে ট্রাই করে দেখবো, কারণ কখনো ট্রাই করিনি যে লঙ্কা খেয়ে বা ঝাল কিছু খেলে হিচকি ওঠে কিনা। তোমরা বলো কমেন্টে, অবশ্যই আমি একদিন ট্রাই করব ঝাল খেয়ে হিচকি তোলার, যদি ওঠে। তো আমার হিচকি বন্ধ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো এতক্ষণ ধরে কথা বলছি একটাও হিচকি আসেনি। তো
ক্যাডবেরি খেতে খেতে হেঁচকির মজা এই ফার্স্ট আমি নিলাম। যে কিছু হেঁচকি মানে যখন ওঠে তখন ভীষণ বিরক্ত লাগে, আর বিশেষ করে যদি রাস্তাঘাটে কখনো হেঁচকিটা ওঠে তখন তো একেবারেই ভালো লাগে না। আর এক এক টাইমে এমন হয় জল খেলেও হেঁচকি কমতে চায় না। মানে তুমি জল খাও, আর শুনেছি নাকি হেঁচকি যখন ওঠে কাঁচা নুন খেয়ে জল খেলে নাকি হেঁচকিটা বন্ধ হয়ে যায়। আর যারা হেঁচকি উঠলে তো একটু কষ্টও হয়। তো যাই হোক, মানে হেঁচকিটা হচ্ছিলো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা এক টাইমে অনেক দেখতে চেয়েছো, তো যার জন্য করলাম হেঁচকি ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চাও কোনো কিছু, তাহলে সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা আর কিছু তো করার নেই, হেঁচকি বন্ধ হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো আজকের মতো টাটা।